শেষ পর্যন্ত আমি তোমাকে হারালাম, এই কথাটা মানতে আমার অনেক সময় লেগেছে। কারণ এক সময় তোমার চোখের জল, তোমার অস্থিরতা দেখে মনে হতো তুমি বুঝি আমাকে হারানোর ভয়ে কাঁপছো। মনে হতো আমি না থাকলে তোমার পুরো পৃথিবী থেমে যাবে। সেই বিশ্বাস নিয়েই আমি বারবার নিজেকে বোঝাতাম তুমি আমাকে ভালোবাসো, তুমি আমাকে হারাতে ভয় পাও। কিন্তু সময় আসলে এই মানুষকে সত্যটা দেখায়। ধীরে ধীরে বুঝলাম তুমি কখনোই আমাকে হারাওনি, কারণ তুমি আমাকে কখনো নিজের ভেতরে ধরেই রাখোনি। আমি ছিলাম তোমার জীবনের একটা অভ্যাস, প্রয়োজনের সময়ের আশ্রয়। কিন্তু প্রয়োজন পুরোতেই আমি অপ্রয়োজনীয় হয়ে গেলাম। তখন আর তোমার চোখে জল ছিল না, ছিল না অস্থিরতা, ছিল না এক ফোঁটা ভয়। আমি হারিয়েছি তোমাকে, আর তুমি খুব সহজেই আমাকে ছেড়ে দিয়েছো। এটাই পার্থক্য। আমার কাছে হারানোর মানে ছিল শূন্যতা, বুকের ভেতর ভাঙন। আর তোমার কাছে হারানো মানে ছিল কিছুই না। তখনই বুঝলাম যে মানুষ কখনো হারানোর ভয় পায় না, সে আসলে কখনোই ভালোবাসেনি। তুমি জানো না তোমাকে কতটা গভীরভাবে অনুভব করি আমি। তোমার হাসির পেছনে লুকিয়ে থাকা সেই শান্তিটা, তোমার চোখের একটুখানি মায়া, সব কিছুই যেন আমার হৃদয়ে আলাদা করে জায়গা করে নিয়েছে। তুমি আমার জীবনে সেই অধ্যায় যাকে ছাড়া কোনো গল্প সম্পূর্ণ হয় না। তুমি চলে গেলে আমার চারপাশের সব কিছু ঠিকঠাক থাকলেও ভেতরে ভেতরে সব কিছু ভেঙে পড়ে। তোমার অনুপস্থিতি শুধু শূন্যতা নয়, এটা যেন একটা নীরব ব্যথা, যেটা আমি কারোর সাথে ভাগ করতে পারি না, শুধু নিঃশব্দে বয়ে বেড়াই। প্রতিদিন চোখ বন্ধ করলে তোমার মুখটাই ভেসে ওঠে। মনে হয় যেন তুমি ঠিক আমার পাশেই আছো, কিন্তু চোখ খুললেই বাস্তবতার কঠিন দেয়ালটা সামনে এসে দাঁড়ায়। তুমি শুধু আমার প্রিয় মানুষ নও, তুমি আমার অনুভূতির ঠিকানা, আমার ভালোবাসার নীরব প্রতিচ্ছবি, আমার প্রতিদিনের অজানা শক্তি। যদি পারো এই হৃদয়ের না বলা কথাগুলো একবার গভীরভাবে অনুভব করো, কারণ সেখানে শুধু ভালোবাসি নয়, আছে সারা জীবনের এক নিঃশর্ত প্রতিশ্রুতি। জানো, তোমার শেষ জড়িয়ে ধরা, শেষ বলা ভালোবাসি, শেষ চুমু খুব পোড়ায় ভেতরটা। আজও চোখ বন্ধ করলেই সেই শেষ মুহূর্তগুলো বারবার ফিরে আসে। মনে হয় যদি জানতাম ওটাই শেষবার, তাহলে তোমাকে আর ছাড়তাম না। তোমার হাতটা আরও শক্ত করে ধরে রাখতাম, তোমার চোখের দিকে আরও কিছুক্ষণ তাকিয়ে থাকতাম, আর তোমার বলা সেই শেষ ভালোবাসি কথাটা বুকের ভেতর চিরদিনের জন্য বন্দি করে রাখতাম। এখন সেই স্মৃতিগুলোই আমার সবচেয়ে বড় শাস্তি। মানুষ ভাবে সময় নাকি সব কিছু ভুলিয়ে দেয়, অথচ সময় তো শুধু তোমার অনুপস্থিতিটাকেই আরো স্পষ্ট করে দিয়েছে। তোমার হাসি, তোমার কণ্ঠ, তোমার স্পর্শ, সব কিছু আজও আমার চারপাশে ঘুরে বেড়ায়, কিন্তু তোমাকে আর ছুঁতে পারি না। রাত যত গভীর হয় তত বেশি মনে হয় আমার বুকের ভেতর কেউ নিঃশব্দে আগুন জ্বালিয়ে রেখেছে। বাইরে আমি হয়তো হাসি, কথা বলি, স্বাভাবিক থাকার অভিনয় করি, কিন্তু ভেতরে প্রতিদিন একটু একটু করে ভেঙে যায়। কিছু মানুষ জীবিত থেকেও শুধু স্মৃতির কবরস্থানে বেঁচে থাকে। আমিও হয়তো তাদেরই একজন। তুমি হয়তো আজ অনেক ভালো আছো, কিন্তু আমি এখনো সেই শেষ আলিঙ্গনের উষ্ণতা, শেষ চুমুর অনুভূতি আর শেষ ভালোবাসি শব্দটার মধ্যেই আটকে আছি। পৃথিবী এগিয়ে গেছে, শুধু আমার সময়টা সেদিনের সেই বিদায়ের মুহূর্তেই থেমে আছে। কিছু বিদায় শব্দ দিয়ে শেষ হয় না, সেগুলো সারা জীবন বুকের ভেতর নীরবে রক্তক্ষরণ করিয়ে যায়। আর তোমার দেওয়া সেই শেষ জড়িয়ে ধরা, শেষ ভালোবাসি, শেষ চুমু আজও প্রতিদিন আমাকে নতুন করে ভেঙে দেয়। এতটা কাছে এসেও হারিয়ে যাব কখনো কোনো দিন ভাবিনি আমি। যাকে নিজের পৃথিবী মনে করেছিলাম, সেই একদিন পৃথিবীর মতো দূরে হয়ে যাবে, এটা কল্পনাতেও ছিল না। তোমার চোখের ভেতরে যে নিরাপত্তা খুঁজে পেয়েছিলাম, আজ সেটাই সবচেয়ে বড় ভুল বলে লাগে। যে হাত একদিন ধরে বলেছিলাম কখনো ছাড়বো না, সেই হাতটাই আজ হাওয়ার মতো ফসকে গেছে। আমি ভেবেছিলাম মানুষ যতটা দূর
ভরে যায় মনে ততটা জায়গা খালি হয়, কিন্তু তোমার জন্য রাখা জায়গাটা এখনো ঠিক আগের মতোই ভরা। শুধু তুমি নেই সেখানে। যেদিন বুঝলাম তুমি চলে গেছো ফিরতে না যাওয়ার জন্য, সেদিন হৃৎপিণ্ডটা যেন একবার থেমে গিয়ে আবার চলতে শিখলো, ব্যথা নিয়ে, অভিমান নিয়ে, নিঃশব্দ কান্না নিয়ে। তুমি জানো না, তোমার এই হারিয়ে যাওয়া আমার জীবন থেকে শুধু একজন মানুষকে নয়, অনেক নিঃশ্বাস, অনেকটা শান্তি আর নিজের ওপর আস্থা হারিয়ে নিয়েছে। তবুও আজও মনে মনে ভাবি, যদি একবার পেছনে তাকাতে তাহলে দেখতে পেতে আমি এখনো দাঁড়িয়ে আছি ঠিক সেই জায়গায়।